Wednesday, 12th January 2022. Welcome back to our channel. Welcome to a new and exciting vlog. I hope you all are keeping good. আজকে vlogটা আমরা ছাদ থেকেই শুরু করছি আর 12 জানুয়ারি যেহেতু তো আজকে স্বামী বিবেকানন্দের বার্থডে সেজন্য আজকে অফিসে ছুটি। তো আজকে এখন পাচ্ছে সময় 9:30। আমি ঘুম থেকে উঠলাম 9টার সময়, উঠে এখন ছাদে খানিকটা জগিং আর ওয়াকিং চলছে। আর ভ্লগটা ভাবলাম এখান থেকে শুরু করে দিই, তোমরা দেখতে থাকো আমাদের সাথে আজকে সারাদিনটা কতটা এক্সাইটমেন্ট নিয়ে আমরা কাটাই। দিনটা পুরো গ্লুমি, ক্লাউডি অ্যান্ড ফগি, পারফেক্ট উইন্টার মর্নিং। ভালো লাগছে, অনেকদিন বাদে। মাঝখানে শীতটা চলে গেছিলো, তো শীতকালে শীত চলে গেলে তো সত্যি মনটা একটু খারাপ খারাপ করে। তো ছাদে এসে আজকে দেখছি ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আজকে প্রেডিকশন আছে দুপুরে নাগাদ বৃষ্টির, তো দেখা যাক বৃষ্টি হয় কিনা। তবে শীতটা ভালোই পড়েছে আর ভালো লাগছে। এটা মোটামুটি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কমপ্লিট হলো। এখন নিচে যাব, নিচে গিয়ে একটু আমি ব্রেকফাস্টটা নেবো। একটা জিনিসই খারাপ লাগছে, কালকে রাত্রিবেলা দেখছি আমন্ডসটা শেষ হয়ে গেছে। আমন্ডসটা যেহেতু শেষ হয়ে গেছে, সকালে আমন্ডসটা খেতে পারবো না, তো আজকে নিয়ে আসতে হবে। এবার ব্যাপারটা বাইরে বেরোতে গেলে এটা ভয় ভয় লাগে, কেননা এখন প্যান্ডেমিকটা আবার নতুন করে চলে এসছে। কোভিডটা আবার অনেকটা, কোভিড কেসেসগুলো পুরো বেঙ্গল জুড়ে খুব রাইজ হচ্ছে, বেড়ে যাচ্ছে। তো এখন আবার নতুন করে বাইরে যাওয়া আনা খুব চাপের বিষয়, বাট তবুও বেরোতে তো হবেই, নিয়ে আসতে হবে। আমি অ্যাকচুয়ালি বাইরে একদম বেরোচ্ছি না, শুধু অফিস যাওয়াটাই, তার বাদে একদমই বাড়ির থেকে স্টেপ আউট করছি না। তবে যাই হোক, যেতে তো হবেই আজকে একটু বাইরে। তো ব্যালকনিতে এসে বসলাম, এখন হচ্ছে আমার ব্রেকফাস্টটা নেবো। ম্যাডামকে বলেছি ব্রেকফাস্টটা দেওয়ার জন্য, তো ও প্রবাবলি এক্ষুনি আসবে, ও অলরেডি চলে এসছে দেওয়ার জন্য। চলো তোমাদের দেখিয়ে দিই ব্রেকফাস্টটা একটু। এই হলো আজকের ব্রেকফাস্ট আমার। আছে স্যাফরন মিল্ক, তার সাথে কুকিজ, ব্যানানা অ্যান্ড ডেটস কটা। আর শুধু আলমন্ডসটা নেই, আলমন্ডসটা একটু বাদে আনতে হবে। আমাদের ঘরের অ্যাডজাসেন্ট যে ছোট বাগানটা আছে সেটা পরিষ্কার করার জন্য আজকে একজন লেবার নেওয়া হয়েছে। মানে আজকে বলতে গত দুদিন ধরে সে লেবার আছে, সে বাগানটা পরিষ্কার করছে। দেখো অনেক কিছু কাটাকুটি করে পরিষ্কার করেছে। তো তাকে দেখার জন্য মাও এসছে, আমিও এলাম একটু দেখি আলটিমেটলি কী কাজ করছে। মা এখন অবজারভেশনের দায়িত্বে আছে, মাস্ক পরে। কী আবার লেবার নেওয়া হয়েছে, বাগান অপরিষ্কার ছিল, খুবই গাছ হয়ে গেছিল, সেই গাছ কাটলে কোথায় এই যে এখানে কাজ করছে, ফুল তোলা যাচ্ছে না, দেখি লেবার ধরানো হয়েছে। হ্যাঁ, গতকালকেও করেছিল কিছুটা। তারপরে আমাদের এই ইটগুলো পরিষ্কার করাতে হবে, কিছু গাছ কাটতে হবে, বড় বড় হয়ে গেছে। হ্যাঁ দেখো বাগানে কি সুন্দর সাদা রঙের গোলাপ ফুটেছে, তো লুকিয়ে আছে। এটা একটা ফুটেছে আর এটা একটা কুড়ি হয়ে আছে, এটা এখনো পর্যন্ত ফোটেনি, ফুটবে, কুড়ি হয়ে আছে। 11:50 আমরা একটু বেরোলাম মাকে নিয়ে। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, পরশুদিন রাত্রিবেলা, পরশুদিন এক্স্যাক্টলি নয়, স্যাটারডে রাত্রিবেলা আমার মেসো হঠাৎ করে ডেথ হয়ে যায়। মেসোর রাত্রে ওনার হঠাৎ রেসপিরেটরি প্রবলেম হয়। তো সেই জন্য আমরা এখন, আমি আর মা যাচ্ছি একটু এই সময়টায়। খুব যে জিনিসটা রিকোয়ার করে সেটা হচ্ছে পাশে থাকার, সে পাশে থাকার বার্তা নিয়ে আমি আর মা দুজনে একটু যাচ্ছি সে বাড়িতে। গাড়িটা পার্ক করে খানিকটা দূরেই পার্ক করতে হলো, দোকানের সামনে পার্ক করতে পারলাম না। এখন যাচ্ছি একটু মেডিসিন শপে, সেখান থেকে কিছু মেডিসিন কিনবো, তারপর আরও 2-4টা কাজ আছে, এরপরে মাসিদের বাড়িতে যাবো। প্রত্যেক মোড়ে মোড়ে সিগনালে আটকাতে হচ্ছে। এখানে রেড বাড়িতে আটকে গেছি, জায়গায় জায়গায় সিগনালে আটকে দাঁড়িয়ে থাকো। সিটাফিল ফেস ওয়াশটা পাওয়া যাচ্ছে না, তো ওখানে ওই যে মা গেছে সিটাফিল ফেস ওয়াশটা আনতে, দেখি পাওয়া যায় কিনা। পাওয়া গেল, চলো চলো চলে এসো। তো ম্যাডামের লেন্স সলিউশনটা আনতে হবে। এখানে একটা দোকান রয়েছে শঙ্কর অপটিক্যাল, সেখানে মাকে পাঠালাম, প্রবাবলি পেয়ে যাবো সেটা। তো আমি এখানে এত ভিড় যে বারবার গাড়ির থেকে নেমে গাড়িটা পার্ক করে যাওয়াটা খুব মুশকিল, সেই জন্য মাকে পাঠালাম। দেখি কী হলো। ও হ্যাঁ, আরেকটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে আমন্ডস কিনতে হবে। সকালে তো আজকে আমন্ডস খেতে পারিনি। কোথায় পেয়েছো, দেখাও দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলে এসো। আলটিমেটলি আমন্ডস নেওয়াটা কমপ্লিট হয়ে গেল। এবার ঢুকে যাই সোজা মাসির বাড়িতে। এবার তো চলে এলাম বাড়িতে, আর ভালো লাগলো ওদের সঙ্গে দেখা হতে পারলো। অ্যাকচুয়ালি এই সিচুয়েশনগুলোতে পাশে থাকার খুব দরকার হয়, সেটাই জন্যই আর কি। যাই হোক, চলো ঢুকি বাড়িতে। এখন দুপুর 2:30, স্নান খাওয়া সমস্ত কিছু কমপ্লিট, ফ্রেশনেস লাগছে। আর এখন খাওয়ার পরে বাইরে ব্যালকনিতে বসে আছি, আর এখন খাবো এটাকে বলে আপেল কুল। তো এটাকে নিয়ে আসা হয়েছে গত পরশু দিন, বেশ কটাই রাখা হয়েছে। তো এবার এখন সেটাকে খাবো। বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, শিগগির গিয়ে ড্রাই জামা কাপড়গুলোকে তুলে নিই। হয়ে গেল জামা কাপড় তোলা, এবার শিগগির করে চলে যাই। দেখো ওয়েদারটা জাস্ট দেখো, এক হচ্ছে বৃষ্টি পড়ছে আর এখানে হাওয়া দিচ্ছে, ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে হাওয়া। ওয়েদারটা জাস্ট জম্পেশ বলো। এরকম ওয়েদারে জেনারেলি ঘরে বসে খিচুড়ি
খাওয়ার মজাই আলাদা। হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। এখন বাজছে দুপুর 2:45 আর আমরা জাস্ট লাঞ্চ করে এলাম। কমপ্লিট হলো আমাদের লাঞ্চ। আর সকাল থেকে তোমাদের সাথে একদমই দেখা হয়নি, কারণ আমি সকাল থেকে একদমই টাইম পাইনি। ইনি চলে এসছেন। আমার হেভি ঠান্ডা লাগছে, আমি এই জন্য নিচে এটা পড়েছিলাম, এটার উপর দিয়ে পুলোভারটা গায়ে চাপিয়ে নিলাম। তুমি সলো গায়ে দাও, ও এমনিতেই একটু ঠান্ডা প্রবণতা বেশি ওর। আর হ্যাঁ, আজকের ওয়েদারটা একদমই ডেফিনেটলি চেঞ্জ। বৃষ্টি হওয়ার কথা ছিল, এটা অনেক দিন কালকের থেকেই প্রেডিকশন হ্যাঁ ছিল, বাট আমাদের কালকেও বৃষ্টি হয়নি। আজকে এখন একটু ঘুরি বৃষ্টি পড়ছে, সেই অর্থে বৃষ্টি হয়নি, তবে কলকাতার ওই সাইডটার মধ্যে একটু বেশি হয়েছে। হবে এখানে একটু পরে শুরু হবে। হ্যাঁ, আর ওখানে এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে মা পেপার করছে। আর ঠান্ডায় দাঁড়িয়ে আছো কেন? পেপার করছি, আর হাওয়াটা ভালো লাগছে। তাছাড়া লেবার কাজ করছি, কি কাজ করছে এটা দেখতে পাচ্ছি। এই দুটো ভালো। বাহ, এখন একটু পমিগ্রানেট আর তার সাথে যে ব্যানানা আছে সেটা একটু খাবো। এটা নিয়ে এসছে অলরেডি। এটা প্রসাদ। ও, এটা প্রসাদ, এটা হচ্ছে প্রসাদে পমিগ্রানেট আর ব্যানানা। আর আমার রয়েছে একটা স্পেশাল জিনিস যেটা আমার ভীষণ প্রিয়। আমি একটু আগে খেয়েছি বাবা, আমি বলে দিই, সবার সাথে শেয়ারও করেছি। এটা আমার ভীষণ প্রিয়। একটা সময় ছিল যখন আমি বাজার থেকে আনা ফ্রুট জুসের উপর ডিপেন্ড করতাম, মানে লটস অফ ফ্রুট জুসেস আনতাম। আমি কখনো বাইরের খাবার তো সেরকম খেতাম না। এতে ফ্রেন্ডসরা যদি একসাথে বেরোতো, ওরা যা ইচ্ছে খেত আর আমি খেতাম ফ্রুট জুস। এবার বাড়িতেও আমি ক্যারি করতাম। তো এখন সেই কনসেপশনটা আমি খানিকটা চেঞ্জ করেছি। সেই ফ্রুট জুসের থেকে হ্যাঁ ডেফিনেটলি তোমার উপরে মানে কার্সি গোস টু হার। তো সেটা চেঞ্জ করার পরে এখন আমি জুস বদলে এখন তার বদলে ফলটা খাই আর কি। এতে করে ফল থেকে এখান থেকে যে নিগড়ে নিলে যে জুসটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কি একদম অরিজিনাল জুস বলতে পারো, আর ফাইবারটা সেখানে আছে। তো সেই জন্য এখন আমি ফ্রুটস খাওয়ার থেকে বেশি কনসেন্ট্রেট করেছি রাদার দেন ফ্রুট জুস। দুপুর 3:30 আর ঘরে এখন পরিবেশ এরকম। আমি এখানে, ও এখানে লেপের তলায় ঢোকার প্রস্তুতি নিচ্ছে, মা অলরেডি বসে গেছে। আর সবাই বসে কি দেখছে? সবাই বসে দেখছে এখানে ওয়েব সিরিজে গোড়া হইচই আর কি। কালকে আমরা সবাই দেখেছিলাম রুদ্রবীণার অভিশাপ কমপ্লিট করেছি আলটিমেটলি। অভিশাপ আমরা তিনজনে কমপ্লিট করার পরে রাত হয়ে গেছিল জন্য মা বলল আমি এখন শুতে যাই। তো আমরা এই গোড়াটা শুরুর দিকে মোটামুটি বেশিক্ষণ না, 5-7 মিনিট একটুখানি দেখেছিলাম। এখন মা দেখবে, তিনজনে মিলে বসে আমিও একটু দেখি। চলো। সময় সন্ধ্যে 6টা, আর আমাদের যে গোড়া দেখতে বসেছিলাম সিজনটা মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগছে না। এখনো পর্যন্ত আমরা মোস্ট প্রবাবলি 7-8টা এপিসোডের মধ্যে আমরা 6টা দেখে ফেলেছি অলরেডি। আর এখনো পর্যন্ত তো সিরিজটা ঠিকঠাকই লাগছে। তো এখনো পর্যন্ত মিস্ট্রিটা রিভিল হয়নি। আর দুটো এপিসোড বাকি আছে। এই দুটো এপিসোডে আই গেস এবার মিস্ট্রিটা রিভিল হবে। মোটামুটি খারাপ লাগছে না। আর ঋত্বিক চক্রবর্তী অ্যাজ ইউজুয়াল সত্যি নিজেকে মোল্ড করে, নিজেকে ভেঙে কিভাবে অভিনয় করতে হয় সেটা ঋত্বিক চক্রবর্তী সত্যিই দেখিয়ে দিয়েছে। আর এখন আমরা দেখবো আমরা কি খাওয়া দাওয়া করবো। তো সন্ধ্যেবেলা কি খাওয়া দাওয়া আছে? না, খাওয়া দাওয়া তো সেরকম কিছু খুব ইচ্ছে করছে না। তো ওরা খাবে হচ্ছে ওই চা, তার দেন আমি চা। কি খাবে তুমি? না তুমি চা না? হ্যাঁ, অবাক হয়ে গেলাম। তো আমি ভাবছি একটু বর্নভিটা খাবো, বর্নভিটার সাথে একটু কুকিজ খাবো আজকে সন্ধ্যেবেলা। আর মা খাবে চা, আর ম্যাডাম খাবে হচ্ছে মাখানা। আর আমি বর্নভিটাও খাই না, খাই খুবই কম। আর ভাবছি আজকে একটু মাখানা বানাবো। তো চলো তোমরা। তো আমিও একটু মাখানা খাবো, আমি বর্নভিটা খাবো, তার সাথে একটু মাখানা খাবো। তো চলো দেখি মাখানা বানাতে কতক্ষণ সময় লাগে। আমার মাখানা রেডি। এটা বানানো ভীষণই ইজি আর খুবই কম সময় লাগে। আর এটার মধ্যে যথেষ্ট পরিমাণে প্রোটিন রয়েছে। তো তোমরা স্ন্যাক্স হিসেবে এটা অবশ্যই ট্রাই করতে পারো। এটা দুধে দিয়েও খাওয়া যায়, বাট আমি সল্ট ব্যাপারটা বেশি ভালোবাসার জন্য এইভাবে খাই। এই সকাল থেকে তোমাদের সঙ্গে দেখা করাতে পারিনি, কারণ সকালবেলা সে ছিল না, দৌড়ে পালিয়ে গেছে। এখন আবার সন্ধ্যেবেলা এসছে। এই একটা পুষিটা আর তার বাচ্চাটা। বাচ্চা কোথায় গেল? দেখো, মাতে আর ছানাতে খাচ্ছে। তুই পাচ্ছিসই না কোন দিক দিয়ে? আরে ভাই, এদিকে থাক, এদিকে খা। হ্যাঁ, আরাম করে খাও। আর তুই খাস না, আর অনেক খেয়েছিস। এইটুকু দেওয়া হয়েছে দুধ, তার মধ্যে বাচ্চাটা আর খাবে কি? ওর মা সব থেকে বেশি খেয়ে নিচ্ছে। তুই খা।
তো খেতে দে একে একটু। এই দেখো, অ্যাকচুয়ালি ওরা খুব সিকিউর জায়গা খোঁজে, তো রাত্রিবেলা করে আমাদের বাড়িতে নিয়ে আসে, আবার দিনের বেলা করে কোথায় নিয়ে চলে যায়। ও পুরো খেয়ে নিয়েছিস? পুরো দুধটা খেয়ে নিয়েছে, আবার আরেকটু দিতে হবে মনে হয়, বাচ্চাটা পায়নি, ওকে আলাদা করে দিতে হবে। বুতু, একে দেখো, এ খালি বাটিটাই চেটে যাচ্ছে, বাটির মধ্যে কিছু নেই, এ উল্টে গেল তো, খালি বাটিটাই চেটে যাচ্ছে। যাই হোক, সারাদিনটা এভাবেই গেল, কীভাবে গেল তোমরা তো দেখতেই পেলে ভালোভাবে আমাদের সঙ্গে সারাদিন থেকে। তো এই ব্লগটাকে আমরা এখানে এন্ড করছি। আর ব্লগের আজকে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক, ম্যাডামের ফেসবুক লিঙ্ক, আমার ইনস্টা লিঙ্ক সব কিছু তোমাদের জন্য থাকবে। তোমাদের যদি মনে হয় তোমরা ডেফিনেটলি ফেসবুকের মাধ্যমে বা ইনস্টার মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ফলো করতে পারো, বা আমাকে মেল করতে পারো, আমার মেল আইডি সেখানে দেওয়া আছে। তো হ্যাভিং সেড দ্যাট, আমরা এই ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো কিছু লেগে থাকে ডেফিনেটলি ব্লগটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বন্ধুদের মধ্যেখানে, ফ্যামিলির মধ্যেখানে ব্লগটাকে শেয়ার করো। তোমরা খুব ভালো থেকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভেরি এক্সাইটিং ব্লগের সঙ্গে। টিল দেন, টাটা, বাই অ্যান্ড গুড নাইট।